পরিবার জিতে গেল, প্রিয় মানুষটা জিতে গেল, সমাজও জিতে গেল, শুধু হেরে গেলাম আমি। ঘোরার অনেক শখ ছিল, তারপরে জীবন আমাকে এমন ভাবে ঘোরালো, ঘোরার শখ সব শেষ হয়ে গেছে। পৃথিবীতে তোমার থেকে সুন্দর অনেক আছে, কিন্তু আমার কাছে তোমার মতো সুন্দর আর কেউ নয়। আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, সবার দ্বারা যদি আমি কষ্ট পাই, আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়। খবর দিও আমায় যদি কান্না আসে অন্য কারোর অবহেলায়। যাইতে হবে অনেক দূরে, কামাইতে হবে টাকা। এই শহরে খালি পকেটে কেউ বাসবে না ভালো কাকা। একটা কথা বলবো, ভালো তখনই বাসেন যখন পকেটে টাকা থাকে, কারণ এই দুনিয়া ভালোবাসে মন থেকে না, টাকা দেখে। কারোর দিন কেটে যায় ব্যস্ততায়, আবার কারোর দিন কেটে যায় একটা ফোন বা মেসেজের অপেক্ষায়। অবহেলা কখনো সম্পর্ক নষ্ট করে না, সম্পর্ক নষ্ট হয় অবহেলার কারণে আর লেট করে রিপ্লাই দিলে। এত অবহেলা করো কেন? আমিও যে একটি মানুষ, এটা অন্তত বোঝো। তাহসান ভাইয়ের একটা কথা আছে না, অভিমান করা ভালো, কিন্তু অভিমান করে ছেড়ে চলে যাওয়া ভালো না। তুমি দেখো, তুমি অভিমান করে ছেড়ে চলে গিয়েছো, তারপর আমি তোমাকে ভুলে যাইনি। তুমি অভিমান করে আমাকে ছেড়ে চলে গেছো নিজে ভালো থাকার জন্য, তারপরও দেখো আমি চলে যাইনি, আমি শুধু তোমার পিছনে পড়ে আছি। আসলে প্রিয়, অভিমান ভালো, কিন্তু অভিমান করে ছেড়ে যাওয়া ভালো না। বদলাইনি, তবে শান্ত থাকতে ভালো লাগে আজকাল। আমি সেই মানুষটিকে কখনোই ক্ষমা করব না, যে মানুষটা আমাকে স্বপ্ন দেখিয়ে সেই স্বপ্নটা ভেঙে দিয়েছে, আমাকে মানুষের কাছে খারাপ বানিয়েছে, আমার মনটা একবার না দুইবার না বারবার ভেঙে দিয়েছে, আমার চোখের পানি ফেলাইছে, আমার বিশ্বাস ভেঙেছে। জীবনে টাকাই সব, যখন পকেটে টাকা থাকবে না তখনই বুঝতে পারবে। টাকা কামা ব্রো, কারণ আজকাল টাকা দিয়ে সব কেনা যায়, সব। আপনি জীবনে আর যাই করেন, কখনো একটা মানুষকে ইউজ করবেন না। নিজের সুখের জন্য, নিজের শান্তির জন্য কখনো একটা মানুষকে ব্যবহার করবেন না, কারণ মানুষ যখন জানতে পারবে আপনার আনন্দের জন্য, আপনার সুখের জন্য শুধুমাত্র তাকে ব্যবহার করেছেন, আসলে আপনি তাকে ভালোবাসেন না, বিশ্বাস করুন সেই মানুষটা বেঁচে থাকার সমস্ত উপায় হারিয়ে ফেলবে। মানুষটা এক নিমিষের জন্য ভুলে যাবে সে পৃথিবীতে আছে, রুহটা মারা যাবে, সে মৃত লাশ হয়ে বসবাস করবে। তাই কাউকে ব্যবহার করবেন না। কাউকে ব্যবহার করার মতো ছোট মানসিকতা, এত নষ্ট মানসিকতা পৃথিবীতে কোনো কিছু হতে পারে না। যতটুকু পারেন মানুষের সাহায্য করবেন, মানুষের পাশে থাকবেন, খারাপ সময় তাকে সান্ত্বনা দিন, কিন্তু কখনোই কাউকে ব্যবহার করবেন না নিজের শান্তির জন্য। এটা অত্যন্ত জঘন্যতম একটা মানসিকতার পরিচয়। জীবনে একা থাকেন, ভালো থাকেন, একা থাকার চেষ্টা করেন, ভালো থাকবেন, কিন্তু কাউকে এতটা কষ্ট দিবেন না যাতে সে বেঁচে থাকতে এটা অনুভব করে সে মারা গেছে। আরে ধাট বেটা, তুই কাকে আপন ভাবছিস? এই দুনিয়ায় কেউ কারো আপন না। স্বার্থ যতদিন, আপন মানুষ ঠিক ততদিন। রূপের বড়াই কখনো করো না। আমি টাকা 5 বছর ব্যাংকে জমিয়ে রাখবো, আমার টাকা কিন্তু যেমন টাকা তেমনই থেকে যাবে, কিন্তু তোমার রূপ কখনোই তেমন থাকবে না। এই জন্য রূপের বড়াই কখনোই করো না। আমি অহংকারী নই, যার স্বার্থ নিয়ে কথা বলে তাদের সাথে কথা বলা আমি বন্ধ করে দিয়েছি। কষ্ট তো তখনই লাগে যখন মিস করি, কিন্তু কথা বলতে পারি না। ভেঙে পড়া যাবে না, মানুষ আসবে যাবে, এটাই জীবন। মন দিয়ে ভালোবাসলে চোখ দিয়ে তো পানি পড়বেই। কখনো কাউকে ঠকাইনি, তবুও আমি বারবার ঠকেছি। বেশি রাত জেগো না, শরীর খারাপ করবে, এরকম শাসন করায় মানুষগুলো এক সময় রাত জাগার কারণ হয়ে যায়। এই দুনিয়াতে আপনি কাকে বিশ্বাস করবেন? এখানে আপন মানুষের শত্রুর পক্ষে কথা বলে টাকার পাওয়ারে। ভালোবাসি বলেই তোমার মেসেজের অপেক্ষায় থাকি। জীবনটা যেমনই হোক কাউকে বুঝতে দেওয়া যাবে না, তাহলেই জীবন সুন্দর। বাঁচতে হলে হাসতে হবে, হোক না সেটা মিথ্যা হাসি কিংবা অভিনয়। মেসেজ সিন করে অফলাইন হয়ে যাওয়াটা পৃথিবীর সবচেয়ে সুন্দরতম অবহেলা। খালাদের ভালোবাসায় সামান্যতম স্বার্থ থাকতে পারে, কিন্তু ফুপুদের ভালোবাসা সম্পূর্ণটাই বাবার টাকার উপর নির্ভর করে। আমি খালাদের ভালোবাসা, মামাদের ভালোবাসা, ফুপুদের ভালোবাসা, চাচাদের ভালোবাসা কোনো কিছুই দেখি না, সবকিছুই দেখি টাকার উপর নির্ভর করে। এই পৃথিবীতে আমাকে বোঝার মতো একটা মানুষ হলো না। শান্তির ঘুম তো ছোটবেলায় আসতো, এখন তো কেবল ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। চিন্তা নেই প্রিয়, আমি আর ফিরবো না তোমার এই অভিনয়ের শহরে। দিন শেষে তো অনেকেই বলে আমি তোমাকে পছন্দ করি, ভালোবাসি, তোমার হতে চাই, কিন্তু কেউ বলে না আমাকে বিশ্বাস করতে পারো। আমি বিশ্বাসের মূল্যায়ন করতে জানি। তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি অতীত নিয়ে নয়, বর্তমান আর ভবিষ্যৎ নিয়ে থাকতে চাই। তোমার চোখের পানির কারণ হয়ে নয়, তোমার মুখের হাসির কারণ হয়ে থাকতে চাই।